সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে চলে এসেছি টিকাছি উত্তর কলমদানে। তো উত্তর কলমদানে কালকেই কম্পিটিশান আছে। তো দোল উৎসব উপলক্ষে তো আগে কম্পিটিশান হয়নি পরীক্ষার জন্য, তো কালকেই কম্পিটিশান আছে। তো কম্পিটিশান ভিডিও কালকে দিয়ে দেবো অবশ্যই। তো আজকে প্রায় সেট আপ কমপ্লিট হয়ে গেছে। তো ওইদিকে সন্তোষী মিউজিক ফিটিং হয়ে চালু হয়ে গেছে। তো বন্ধুরা, বর্তমানে মা সাউন্ড এসে গেছে, দেখতে পাচ্ছ। তো ফিটিং এক্ষুনি চালু হবে, থাকানো। তো এক্ষুনি এলো, তো আনলোডিং চলছে, ফিটিং চালু হবে এক্ষুনি। দেখতে পাচ্ছ পপ বেস নতুন সেট আপ পুরো।